হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম টু ব্যাক মাই চ্যানেল রিয়া খাই খাই ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আমি রিয়া চলে এসেছি তোমাদের রিকোয়েস্ট ভিডিও বানানোর জন্যে। তো ভিডিও টাইটেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো যে কিসের ভিডিও বানানো হচ্ছে। তো ভিডিওটা বানানোর সময় ভয়েস দিতে পারিনি, তাই ভাবলাম যে ভিডিওটার সাথেই ভয়েসটা যোগ করে দিই। কারণ হচ্ছে তখন আমি খুব ব্যস্ত ছিলাম, তো ব্যস্ততার মধ্যেই তোমাদের রিকোয়েস্ট ভিডিওটা বানাচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর ভিডিওটা শেয়ার করবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো ভিডিওটা কেমন লাগছে তোমাদের অবশ্যই জানাবে। তো কয়দিন ধরে লাগাতার বৃষ্টি হয়ে যাচ্ছে, এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে। তো ওই বাসন টাসন মাজতে যাওয়ার সময় বৃষ্টির জল মাথায় পড়েছে, তাতেই ঠান্ডা লেগে গেছে। তার জন্য এত দুর্দশা, মানে এরকম যে আমি হ্যাচিগুলো দিচ্ছি এগুলো অল টাইম সারাদিন হয়েছে। লাস্টে না পেরে একটা অ্যালার্জির ওষুধ খেলাম। তো অ্যালার্জি ওষুধ খেয়ে সর্দিটা বন্ধ করেছি। আর ভাবলাম যে তোমাদের যখন এই ভিডিওটার জন্য অনেক রিকোয়েস্ট করছো নোজ ব্লোয়িং ভিডিওর জন্যে, তাই ভাবলাম যে ভিডিওটাও বানিয়ে ফেলি, এক কাজে দুই কাজ হবে।
তো আজকে আমার সারাদিনই এই দশাই হয়েছে, সারাদিন একটা ন্যাকড়া নিয়ে বসে থাকতে হয়েছে নাক পোছার জন্যে। খুব অসুবিধা হচ্ছিল, শুধু নাক চুলকাচ্ছিল আর জ্বালা করছিল। তো কথা বলতে বলতে ভিডিও শেষ মাথায় চলে এসেছে, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।